নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে তোমার 1:30 বাজছে। তো আজ আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো বেশি কিছু শেয়ার করবো না, জাস্ট তোমাদেরকে আজকে লাঞ্চে কী হয়েছে সেটা শুধু দেখাবো। তো চলো দেখানো যাক। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আজকে আমার লাঞ্চ। ভাত, চচ্চড়ি, দেখো চচ্চড়ি, আর এটা ডাল, সয়নার ডাঁটা দিয়ে ডাল করেছি। তো আরও করেছিলাম, তোমার বেগুন ফ্রাই করেছিলাম আর করলা ফ্রাই করেছিলাম। ওগুলো যেহেতু আমি খাই না, ওই জন্য আমি আমার জন্য রাখিনি। তো আমার জন্য শুধু ডাল, চচ্চড়ি আর ভাত। ঠিক আছে, তো আজকে এটুকুই। তো যদি ভিডিওটা যদি মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই বাই।